আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলা দিয়ে মাছের তরকারি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি যেহেতু কাঁচা কলাটাকে মাছ দিয়ে রান্না করব, বড় যে মাছের মাথা আছে, আমি মাছের মাথা দিয়ে রান্না করব কলা আনাজটাকে। তো প্রথমে আমি একটা প্যান দিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসলে আমি মাছের মাথাগুলোকে টুকরোগুলোকে একটু তেলে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি মাছের মাথার যে টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নিব তেলের মধ্যে। সবসময় আসলে মাংস খেতে ভালো লাগে না, তো এরকম মাঝে মধ্যে আমি তরকারি করে খাই মাছ দিয়ে। তো আমি আজকে কলা আনাজ দিয়ে আর কি তরকারিটা রান্না করব, কাঁচা কলা দিয়ে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। তো খুবই অল্প সময় রান্না করা যায় আর খুবই ভালো লাগে খেতে। আশা করি আপনারা ট্রাই করে দেখবেন। আমি মাছের টুকরোগুলোকে আর কি প্রথমে ভালো করে ধুয়ে একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপর এখন ভেজে নিচ্ছি তেলে। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে আরও কিছুক্ষণ ভেজে নেব অপর পিঠ, তারপর আর কি নামিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি তরকারিটা রান্না করার জন্য অন্য একটা পাতিল দিয়ে দিলাম। যেহেতু তরকারি একটু ঝোল ঝোল হবে, তাই এরকম একটা পাতিল নিলাম। তো আমি মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলটা দিলাম, আরও অল্প কিছু তেল দিলাম, দিয়ে এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন হালকা করে একটু ভেজে নেব পেঁয়াজটাকে। তো পেঁয়াজটা আমার নরম হয়ে আসলে আমি এখানে 2 চামচের মতো পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা একটু সময় ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পর আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন গুঁড়ো মশলা দেব, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়, তাই আমি প্রথমে পানি দিয়ে নিলাম। তো আমি এখানে জিরার গুঁড়ো নিয়েছি, আর মরিচ গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর কোনো মশলা আমি এখানে নেব না, আর স্বাদ মতো লবণ দিব। তো আমি এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আসলে আমি অনেক দিন ধরে কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ রমজানে অনেকটা বিজি আছি, আর আমার ছোট একটা বেবি আছে। তো আমার বাচ্চা নিয়ে আর কি আমার ভালো কোনো রেসিপি আমি তৈরি করতে পারতেছি না। এর জন্য আর কি যখন যেটা পারতেছি ওইটা দিতেছি আর কি। তো এই যে আমি ভালো করে কাঁচকলাটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা পাতিলে পানি দিয়ে কলাটাকে একটু সময় আর কি হালকা একটু হাতে ছোঁয়ার মতো পানিটাকে গরম করব একটু হলুদ দিয়ে। তো এখানে আর কি নাও করতে পারেন যদি আপনাদের কলায় আর কি কষ বেশি না থাকে। তো আমি আপনাদের সুবিধার্থে আর কি এটা পড়লাম আর দেখিয়ে দিলাম। তো এরকম হাতে ধরা অবস্থায় আর কি হালকা গরম থাকতে হবে, যাতে বেশি গরম না হয়। আমি তারপর নামিয়ে নেব। এতে করে হবে কি কলার কোনো কষ থাকবে না। আশা করতেছি আমার কথা বুঝতে পারছেন আপনারা। তো আমি একটু হালকা পানিটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি, তারপর আর কি নামিয়ে নেব। তো কলাটা আমার হালকা গরম পানি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আর কাঁচকলাটাকে যতটা কষাবেন ততই কাঁচকলাটা অনেকটা আর কি শক্ত থাকবে। আর যদি এরকম প্রথমে ঝোল দিয়ে তারপর একবারে কাঁচকলাটাকে দেন তাহলে আর কি কাঁচকলাটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হবে। তো আমি পরিমাণ মতো এখন পানি দিয়ে দিচ্ছি। আর তরকারিটা একটু ঝোল ঝোল হবে, মাখা মাখা হবে আর কি, তাহলে খেতে ভালো লাগবে। আমি এখন কলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনা তুললাম। এই যে এরকম যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না কলাটা সেদ্ধ হয়। তো এই যে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আমি এরকম একটু ঝোল ঝোল রেখেছি, খেতে অনেক ভালো লাগবে। আমার কলার তরকারিটা হয়ে গেছে। কেউ বলে আনাজি কলা, কেউ বলে কাঁচকলা, যে যেভাবে বলেন না কেন। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।